গাইস আমাদের নতুন ফ্রিজ এসেছে। এই দেখো ভিতরটা, এই দেখো এইখানটা তো সবজি রাখা এটা আছে। এই যে টেনে এখান দিয়ে টেনে বের করবো সবজি রাখার এটা। এখানে আমাদের ফাঁকা কিছু রাখা হয়নি নতুন। এখানে তো মিষ্টি আছে, কি মিষ্টি আছে দেখি, মিষ্টি আছে, এতে কি আছে, রসগোল্লা আছে। এখানে সব কিছু, এটা দুধের জায়গা, এগুলো তরকারি। এখানে সবজি, কলা, ফলটা সব আপেল রাখা আছে। সবজি দেখো নিচেটা সবজি, এখানে কলা, আপেল, এতেও মিষ্টি সব রাখা আছে। এখানে কলা সব প্যাকেট করে করেই রাখা আছে দেখো। তাহলে নিচে ওটা, আর এদিকে তো সব সস সব কিছু রেখে দিয়েছে। এখানেও সব কিছু এসব রয়েছে। ডিমের ট্রেটা দিয়েছে, 6টা মাত্র ডিম রাখার জায়গা দিয়েছে, আরো কটা হলে ভালো হয়। এই যে দেখো এটা একটু ছোট হয়েছে। আর এই যে এখানে জিনিস আছে, স্টোরে অনেকটা আছে। নিচে একটা তাক আছে, একটা দুটো তিনটে, আওয়াজ করছে, বন্ধ করে দিলাম। দেখো এবার করে পাটটা দিচ্ছি। এত ঠান্ডা। এই দেখো এতে মাছ রয়েছে, এগুলো সব মাছ। এখানে আইস কিউবগুলো হওয়া, এটাই দেখো এই যে আইস কিউব আমাদের। আমি তুলতে পারছি না, এতে আইস কিউব আছে। দাঁড়া আমি এটা খুলেছিলাম, আমরা দেখো দেখো আইস কিউব এইখানে করলে এরকম পড়বে সব আইস কিউব। সিস্টেম, এটা ঘুরিয়ে পড়ে যাবে। উপরেও আছে, আমরা ওখানে চকলেট আইসক্রিম সব রেখে দিতে পারবো। ওর মধ্যে চকলেট আছে এখনো, চকলেট। আর এই যে মাছ এখানে রইলো, এইটা হয়ে গেল এখানটা। হ্যাঁ, আর এখানেও থাক আছে দেখো, এই যে থাক এখানে আছে, এখানে আছে, থাককে দিলাম এটা। তো দেখো নতুন নতুন ফ্রিজ আমাদের, অনেকটা বড়, দেখতে পেয়েছো। আর আমাদের ঘরটাকে নতুন রং করেছে দেখো, চারিদিকটা একটু দেখিয়ে দিচ্ছি। এখানে একটা শিবের মূর্তি আছে, তো এদিকে আমাদের লাইট। হ্যাঁ, আর দেখো প্রজাপতি এরকম ডিজাইন করা হয়েছে। দেখো প্রজাপতি উঠছে উঠছে উঠছে, দেখেছো? তো এইখানে বজরঙ্গবলী ছবি রাখা আছে। এই দেখো শোকেসটা বানানো হয়েছে, কাপ প্লেট সব রাখার এখানে। ওদিকে আমার দাদুর ঠাকুমার ছবি আছে, তারপরে ঠাকুর ছবি সব রাখা আছে। এখানে একটা স্টোর রুম আছে, এখানে একটা স্টোর রুম আছে, এখানে স্টোর রুম, এখানে সব জিনিসপত্র থাকে। তো ফ্রিজটা কিন্তু অনেক বড়। দেখো এখানটা দেখবে, এটা শোকেসটা আমাদের হয়েছে, আমাদের কাপ প্লেট রাখার জায়গা হয়েছে, দেখতে পেয়েছ? এই যে সব গ্লাস ফ্লাস সব যা দরকার আমরা মোটামুটি এখানে আমরা সাজিয়ে রেখেছি। আরো যা যা দরকার হবে সব রাখবো আস্তে আস্তে। এখানে আমরা অনেকটা জায়গা সব সাজিয়ে রেখেছি। এটা দেখো এবার আটকে দিচ্ছি। এরপর এখানে একটা জায়গা আছে, এখানটা আমরা আপাতত গোছানো হয়নি, মোটামুটি জিনিসপত্র যা দরকার রেখেছি। আর এখানে যা দরকার নেই। দেখো এটা কি সুন্দর পাটের চুপড়ির মতন, এর মধ্যে সব জিনিস কিন্তু আমাদের রাখতে পারি। দেখো পাটের চুপড়ি, এটা হ্যান্ডমেড, দেখেছো? খুব সুন্দর কিন্তু হ্যান্ডমেড চুপড়ি আমাদের। দেখো কত কিছু আমরা রেখেছি। দেখো দরকারি জিনিস কিন্তু রাখতে কত কিছু রয়েছে, যা যা দরকার মোটামুটি এর মধ্যে আমরা রেখে দিতে পেরেছি। এটা হ্যান্ডমেড চুবড়ি, আচ্ছা সুন্দর। এই যে সব যেগুলো দরকার জিনিস রেখে দিয়েছি। এখানে কাপ প্লেট, এটার মধ্যে চামচি আছে সব, এই যে চামচির
সেট আছে। তো এই হলো, এবার ফ্রিজটা তোমাদের ভালো করে আবার দেখাচ্ছি। এটা দুটো দুটো তাক আছে আমাদের, মানে এই একটা দরজা আবার এই একটা, দেখতে পাচ্ছি সুন্দর হয়েছে শোকেসটা আমাদের। এই দেখো শোকেসটা দেখেছো, এই স্বামী বিবেকানন্দের ছবি আছে এখানটায়। হ্যাঁ, সুন্দর সাজানো হয়েছে আমাদের। এদিকটা দেয়ালে রং করা হয়নি অত, মানে রং করা বলতে কোনো ডিজাইন করা হয়নি। এই ওদিকটা ঘিয়ে রং, এই দিকটা একটু ডিপ রং, দেখো ডিফারেন্স। এই দেখো এদিকে এই রং, ওই দেখো ওদিকে ওদিকটা ডিপ রং, এই দু সাইডটা এক রং হয়েছে, আর ওদিকটা একটু হালকা রং হয়েছে। এই দুটো দেয়াল, ঠিক আছে, তোমরা বুঝতে পারছো? দেখো তোমরা কতটা বড়, এই যে আমার এই এতটা লেভেল, তার উপরে এই দেখো ফ্রিজটা, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ? চলো বাইরেটা যাচ্ছি। এখানে আমাদের গাড়ি থাকে, একটা মিনিডোর গাড়ি। তো বাইরে দেখো সবাই বাড়ি, যে আমাদের বাড়িও টুনি লাইট দিয়ে সাজানো হয়েছে। আর যে আমাদের বাড়িও টুনি লাইট দিয়ে সাজানো হয়েছে। তো বাইরেটা তো দেখিয়েছিলাম আগে একবার তোমাদের। এখানে আমাদের বাইকটা থাকে, বাইকের উইটা দিয়ে আটকে রেখে দেয়, দেখেছো? গাড়িটা দেখো সুন্দর, সব সামনের বাড়িটাই সব সাজিয়েছে, খুব সুন্দর সাজিয়েছে। এটা একটা নারকেল গাছ আছে সামনে, ওই যে নারকেল গাছ, দেখেছো? দেখো সুন্দর সাজানো হয়েছে আমাদের বাড়ি, আমাদের গলির এখানটায়। ওই দেখো সুন্দর সব সাজানো হয়েছে। এলজি কোম্পানি, হ্যাঁ এলজি কোম্পানির এই ফ্রিজ, এটা কেনা হয়েছে। প্যাকেটটা খুলে বাইরে রাখা হয়েছে, দেখতে পেলে তোমরা? দেখেছো? দেখো এলজি কোম্পানি আমাদের ফ্রিজটা। তাহলে দেখলে আমাদের নতুন ফ্রিজটা তো আমাদের আগের ফ্রিজটা, এই দেখো আগের ফ্রিজটা। এই যে আগের ফ্রিজটা ছিল এরকম ছোট ফ্রিজ ছিল, এটা ছিল ওয়ালফুল, দেখেছো? আইস ম্যাজিকের ভালো ছিল ফ্রিজটা, তো ছোট, মাথায় মাঝে চেঞ্জ করে দেখো। আর এখন ফ্রিজটা ওই যে, আর এখন ফ্রিজটা ওই যে। ওদিকে আমাদের ঘরে ই করা নেই, এদিকে মেঝে করা আছে। এই আমাদের রান্নাঘরে জলের জায়গা, ডাস্টবিন, বেসিন, এই এই আজকে এদিকে আমাদের রান্না। আর নিচের শোকেস করা হয়নি এখনও, এরকম রয়েছে, করা হবে। তো এই দুই ওয়াশিং মেশিন রাখা আছে, এখানে সুইচ বোর্ডে তার নেওয়া হয়েছে বিদ্যুৎ দিয়ে, ওটা ওই ঘরে। তো ওদিকেও একটা আমাদের গেট আছে, আর ওদিকে ঘর আছে।